হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের কাছে কোনো রেগুলার ব্লগ নিয়ে আসিনি। আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। আজকে আমার কাছে একটা চ্যালেঞ্জ এসছে, মোস্ট রিকোয়েস্টেড চ্যালেঞ্জ, যে স্নিজনিং চ্যালেঞ্জ করার জন্য, অর্থাৎ কিনা হাঁচি দেওয়ার চ্যালেঞ্জ, অর্থাৎ হিন্দিতে किना छींकने का चैलेंज। छींकने का चैलेंज लेने के लिए मैं लिया है ये बार्ड्स। এই বার্ড আমি নিয়েছি আর একটা রুমাল নিয়েছি। এমনিতে আমার কিন্তু একটু হাঁচির অভ্যাস আছে, মানে হাঁচি চলে আসে সহজেই। তো দেখি আজকে কি করতে পারি হাঁচির চ্যালেঞ্জটা। ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর যারা নতুন আসছে তারা সাবস্ক্রাইব করে দিও, কেননা হ্যাচি ঠাচি দেওয়ার পরে শেষে কি অবস্থায় থাকবো সেটা তো আর বুঝতে পারছি না, তাই আগে থেকেই বলে দিলাম। ঠিক আছে, তাহলে করছি। হ্যাঁ, কঠিন, চোখ দিয়ে জল চলে আসছে তো। খুব কঠিন চ্যালেঞ্জ। খুব কঠিন চ্যালেঞ্জ, একদম নাক দিয়ে জল চলে আসছে। ঠিক আছে, তবুও করে দেখাবো। করবো, লড়বো, জিতবো রে। বহুত হো গয়া, অনেক হয়ে গেছে বন্ধুরা। আজকে এইটুকুনি থাক, নাকি আর একটু শুনবে? তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুনি থাকুক। আমার চোখ ঠোক দিয়ে জল বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দিও। আর নতুন যারা আসছে